বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। কবি জীবনানন্দ দাশের এই কবিতার মাধ্যমে আমরা বাংলার অপরূপ সৌন্দর্য উপলব্ধি করতে পারি। কবি জীবনানন্দ দাশ তার লেখা কবিতা, নাটক, উপন্যাস এবং প্রবন্ধের মাধ্যমে রবীন্দ্র পরবর্তী আধুনিক যুগে অন্যতম শ্রেষ্ঠ কবি হিসেবে খ্যাতি লাভ করেছেন। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য তার কবিতায় প্রতিফলন ঘটিয়ে তিনি রূপসী বাংলার কবি হিসেবে পরিচিতি লাভ করেছেন। প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি কবিতা নিয়ে আমাদের নিয়মিত অনুষ্ঠান স্বরশীলন। আমাদের আজকের এই পর্ব সাজানো হয়েছে জীবনানন্দ দাশের নানান কবিতা নিয়ে। আশা করছি অনুষ্ঠানের পুরোটা সময় আমরা আপনাদের পাশে পাব। চলুন আমন্ত্রিত আবৃত্তি শিল্পীদের কণ্ঠে শুনে আসি কয়েকটি কবিতা। আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে যদি তুমি, কোনো এক দিগন্তের জল সিঁড়ি নদীর ধারে, ধান ক্ষেতের কাছে, ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নেড়ে, তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম। তোমার পাখনায় আমার পালক, আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন। নীল আকাশে খই খেতে সোনালি ফুলের মতো অজস্র তারা, শিরীষ বনের সবুজ রোমশ নীড়ে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ, হয়তো কুলির শব্দ, আমাদের তীর্যক গতিস্রোত, আমাদের পাখায় পিস্টনের উল্লাস, আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান, হয়তো গুলির শব্দ আবার, আমাদের স্তব্ধতা, আমাদের শান্তি। আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না, থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার। আমি যদি বনহংস হতাম, বনহংসী হতে যদি তুমি, কোনো এক দিগন্তের জল সিঁড়ি নদীর তীরে, ধান ক্ষেতের কাছে। আমরা যাইনি মরে আজও, তবু কেবল দৃশ্যের জন্ম হয়। মহিনের ঘোড়াগুলো ঘাস খায় কার্তিকের জ্যোৎস্নার প্রান্তরে। প্রস্তর যুগের সব ঘোড়া যেন এখনো ঘাসের লোভে চড়ে পৃথিবীর কিমাকার ডায়নামোর পরে। আস্তাবলের ঘ্রাণ ভেসে আসে এক ভিড় রাত্রির হাওয়ায়, বিষণ্ণ খড়ের শব্দ ঝরে পড়ে ইস্পাতের কলে। চায়ের পেয়ালা কটা বেড়ালছানার মতো ঘুমে ঘেঁ কুকুরের অস্পষ্ট কবলে হিম হয়ে নড়ে গেল ওপাশের পায়েস রেস্তোরাঁতে। প্যারাফিন লণ্ঠন নিভে গেল গোল আস্তাবলে। সময়ের প্রশান্তির ফুঁয়ে এই সব ঘোড়াদের নিয়লিত স্তব্ধতার জ্যোৎস্নাকে ছুঁয়ে। সময়ের প্রশান্তির ফুঁয়ে এই সব ঘোড়াদের নিয়লিত স্তব্ধতার জ্যোৎস্নাকে ছুঁয়ে। রাইশস্যের ক্ষেত সকালে উজ্জ্বল হল, দুপুরে বিবর্ণ হয়ে গেল। তারই পাশে নদী। নদী, তুমি কোন কথা কও? অসথের ডালপালা তোমার বুকের পরে পড়েছে যে, জামের ছায়ায় তুমি নীল হলে। আরো দূরে চলে যাই, সেই শব্দ পিছু পিছু আসে। নদী নাকি? নদী, তুমি কোন কথা কও? তুমি যেন আমার ছোট মেয়ে, আমার সেই ছোট মেয়ে। যত দূর যাই আমি, হামাগুড়ি দিয়ে তুমি পিছে পিছে আসো। তোমার ঢেউয়ের শব্দ শুনি আমি, আমারই নিজের শিশু সারা দিন নিজ মনে কথা কয়, কথা কয়।
কথা কয়, ক্ষান্ত হয় না কো। এই নদী এক পাল মাছরাঙা, নদীর বুকের রামধনু, বকের ডানার শাড়ি সাদা পদ্ম, নিস্তব্ধ পদ্মের দ্বীপ নদীর ভেতরে। মানুষেরা সেই সব দেখে নাই। কখন আমের বনে চলে গেছি, এইখানে কোকিলের ভালোবাসা কোকিলের সাথে। এখানে হাওয়ায় যেন ভালোবাসা বীজ হয়ে আছে। নদীর নতুন শব্দ এখানে কার যেন ভালোবাসা পুষে রাখে বুকে। সোনালি প্রেমের গল্প সারা দিন পারে, সারা দিন পাখি তাহা শোনে, তবু শোনে সারা দিন। পাখিরা তাদের গানে এই শব্দ তবু পৃথিবীর ক্ষেতে মাঠে ছড়াতে পারে না। নদীর নিজের সুর এই যে। নদী, তুমি কোন কথা কও, তুমি কোন কথা কও, তুমি কোন কথা কও। কি এক ইশারা যেন মনে রেখে এক একা শহরের পথ থেকে পথে অনেক হেঁটেছি আমি, অনেক দেখেছি আমি। ট্রাম, বাস সব ঠিক চলে, তারপর পথ ছেড়ে শান্ত হয়ে চলে যায় তাহাদের ঘুমের জগতে। সারা রাত গ্যাস লাইট আপনার কাজ বুঝে ভালো করে জ্বলে, কেউ ভুল করে না কো। ইট, বাড়ি, সাইনবোর্ড, জানালা, কপাট, ছাদ সব চুপ হয়ে ঘুমোবার প্রয়োজন বোধ করে আকাশের তলে। এক একা পথ হেঁটে এদের গভীর শান্তি হৃদয়ে করেছি অনুভব। তখন অনেক রাত, তখন অনেক তারা মনুমেন্ট মিনারের মাথা নির্জনে ঘিরেছে এসে। মনে হয় কোনো দিন এর চেয়ে সহজ সম্ভব আর কিছু দেখেছি কি। একরাশ তারা আর মনুমেন্ট ভরা কলকাতা। চোখ নিচে নেমে যায়, চুরুট নীরবে জলে বাতাসে। অনেক ধুলো খড় চোখ বুজে এক পাশে সরে যায়। গাছ থেকে অনেক বাদামি জীর্ণ পাতা উড়ে গেছে। বেবিলনে এক একা এমনই হেঁটেছি আমি রাতের ভিতর, কেন যেন আজও আমি জানি না কো। হাজার হাজার ব্যস্ত বছরের পর আজও আমি জানি না কো, হাজার হাজার ব্যস্ত বছরের পর। কবি জীবনানন্দ দাশের কবিতায় প্রেমের নশ্বরতা এবং বিচ্ছেদের গভীর ব্যবধান বারবার ফিরে আসে। তাছাড়াও নাগরিক জীবনের হতাশা, মানসিক যন্ত্রণা তার কবিতার মূল সুর। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে শুনব আরও কয়েকটি কবিতা। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ দেখিতে যাই না আর। অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বথের করে আছে চুপ। ফণিমনসার ঝোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে। এমনই হিজল, বট, তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন। গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়,
সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বথু বট দেখেছিল, হায় শ্যামার নরম গান শুনেছিল একদিন। অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়। বাংলার নদ নদী ভাটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ দেখিতে যাই না আর। বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে, তখন হলুদ নদী নরম নরম হয়, স্বর কাশ হুগলায় মাঠের ভেতরে। অথবা নাইকো ধান ক্ষেত আর, ব্যস্ততা নাইকো আর, হাঁসের নীড়ের থেকে খড়, পাখির নীড়ের থেকে খড় ছড়াতেছে। মনিয়ার সাথে রাত, শীত আর শিশিরের জল। জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছর পার। তখন হঠাৎ যদি মেঠো পথে পাই তোমারে আবার, তখন এসেছে চাঁদ মাঝ রাতে এক রাশ পাতার পিছনে, সরু সরু কালো কালো ডালপালার মুখে নিয়ে তার শিরিষের অথবা জামের, ঝাউয়ের, আমের। 20 বছরের পরে তখন তোমারে নাই মনে। জীবন গিয়াছে চলে আমাদের 20 বছরের পার। তখন আবার যদি দেখা হয় তোমার আমার, তখন আবার যদি দেখা হয় তোমার আমার। বেলা বয়ে যায় গৌধূলির মেঘ সীমানায়, দুম্র মৌন সাজে নিত্য নবদিবসের মৃত্যু ঘণ্টা বাজে। শতাব্দীর শবদেহে শ্মশানের ভস্মবন্যী জলে, পান্থম্লান চিতার কবলে। একে একে ডুবে যায় দেশ, জাতি, সমাজ, সংসার। কার লাগি হে সমাধি, তুমি একা বসে আছো আজ? কি এক বিক্ষুব্ধ প্রীতকায়ার মতন। অতীতের শোভাযাত্রা কোথায় কখন চকিতে মিলাই গেছে, পাও নাই টের। কোন দিবা অবসানে গৌরবের লক্ষ্য মুসাফের। দেউটি নিবায়ে গেছে, চলে গেছে দেউল তেজিয়া, চলে গেছে প্রিয়তম, চলে গেছে প্রিয়া। যুগান্তের মণিময় গৃহবাস ছাড়ি, চকিতে চলিয়া গেছে বাসনা প্রসারী। কবে কোন বেলা শেষে হায় দূর অস্ত শেখরের গায়ে, তোমারে যায়নি তারা শেষ অভিনন্দনের অর্ঘ্যসমার পিয়া। সাজের নিহার নীল সমুদ্র মথিয়া, মরমে পশেনি তব তাহাদের বিদায়ের বাণী। তোরণে আসেনি তব লক্ষ লক্ষ মরণ সন্ধানী। অশ্রু ছল চল চোখে পাণ্ডুর বদন, কৃষ্ণ যবনিকা কবে ফেলে তারা গেল দূর দ্বার বাতায়নে। জানো নাই তুমি, জানে না কো মিশরের মুক মরুভূমি তাদের সন্ধান। হে নির্বাক পিরামিড, অতীতের স্তব্ধ প্রেতপ্রাণ, অবিচল স্মৃতির মন্দির। আকাশের পানে চেয়ে আজও তুমি বসে আছো স্থির। নিষ্পলক যুগ্ম ভুরু তুলে চেয়ে আছো অনাগত উদধীর কূলে।
মেঘে রক্ত ময়ূখের পানে জ্বলিয়া যেতেছে নিত্য নিশি অবসানে নতুন ভাস্কর। বেজে ওঠে অনাহত মেম্মনের স্বর, নবদিত অরুণের সনে কোন আশা দুরাশার ক্ষণস্থায়ী অঙ্গুলি তাড়নে। পিরামিড পাষাণের মর্মঘেরি নেচে যায় দুদণ্ডের রুধির পোয়ারা। কি এক প্রঘুলভ উষ্ণ উল্লাসের সাড়া, থেমে যায় পান্থবিনা মুহূর্তে কখন। শতাব্দীর বিরহীর মন নিটল নিথর, সন্তরী ফিরিয়া মরে গগনের রক্তপীত সাগরের পর বালুকার স্ফীত পারাবারে। লোলো মৃগতৃষ্ণিকার দ্বারে মিশরের অপহৃত অন্তরের লাগি মৌন ভিক্ষা মাগি। খুলে যাবে কবে রুদ্ধ মায়ার দুয়ার, মুখরিত প্রাণের সঞ্চার। ধ্বনিত হইবে কবে কলহীন নীলার বেলায়, বিচ্ছেদের নিশি জেগে আজও তাই বসে আছে পিরামিড হায়। কত আগন্তুক কাল অতিথি সভ্যতা তোমার দুয়ারে এসে কয়ে যায় অসমৃদ্ধ অন্তরের কথা। তুলে যায় উশৃঙ্খল রুদ্র কোলাহল, তুমি রহ নিরুত্তর নির্বেদী নিশ্চল মৌন অন্যমনা। প্রিয়ার বক্ষের পরে বসি একা নীরবে করছ তুমি সবের সাধনা। হে প্রেমিক স্বতন্ত্র সরাট, কবে সুপ্ত উৎসবের স্তব্ধ ভাঙা হাট উঠিবে জাগিয়া। সম্মিত নয়ন তুলি কবে তব প্রিয়া, আঁকিবে চুম্বন তব সেদু কৃষ্ণ পাণ্ডুচূর্ণ ব্যথিত কপলে। মিশর অলিন্দে কবে গরিমার দ্বীপ যাবে জ্বলে। বসে আছে উশ্রহীন স্পন্দহীন তাই, ওলটি পালটি যুগ যুগান্তের শ্মশানের ছাই। জাগিয়া রয়েছে তব প্রেথ আখি প্রেমের প্রহরা, মোদের জীবনে যবে জাগে পাতা জরা। হেমন্তের বিদায়ে কোহেলি অরুণতুদ আখি দুটি মেলি। গড়িমোরা স্মৃতির শ্মশান দুদিনের তরে শুধু নবদ ফুল্লা মাধবীর গান। মোদের ভুলাই নেয় বিচিত্র আকাশে নিমেষে চকিতে। অতীতের হিমগর্ভ কবরের পাশে ভুলে যাই দুফোঁটা অশ্রু ঢেলে দিতে। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে। কাল রাতে ফাল্গুনের রাতের আধারে, যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার স্বাদ। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল। প্রেম ছিল, আশা ছিল জ্যোৎস্নার। তবু সে দেখিল কোন ভূত, ঘুম কেন ভেঙে গেল তার, অথবা হয়নি ঘুম বহুকাল। লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। এই ঘুম চেয়েছিল বুঝি, রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুজি। আধার গুজির বুকে ঘুমায় এবার, কোনোদিন জাগিবে না আর। কোনোদিন জাগিবে না আর, জানিবার গাঢ় বেদনার অবিরাম। অবিরাম ভার সহিবে না আর। এই কথা বলেছিল তারে। চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে, যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও তো প্যাঁচা জাগে। গলিত স্থবির ব্যাং আরো দু মুহূর্তের ভিক্ষা মাগে। আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পায় জুতোধারী আধারের গারুনির উদ্দেশ্যে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা। মশা তার অন্ধকার সংগ্রামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে। রক্ত ক্লেদ বসা থেকে রোদ্রে ফের উড়ে যায় মাছি। সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের মতো কত খেলা দেখিয়াছি। ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন, অধিকার করে আছে ইহাদের মন।
দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে। চাঁদ ডুবে গেলে পরপ্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে একগাছা দড়ি হাতে গিয়েছিলে, তবু একা একা। যে জীবন ফড়িংয়ের দোয়েলের, মানুষের সাথে তার হয় না কো দেখা। প্রকৃতিকে নিবিড়ভাবে ভালোবেসে কবি জীবনানন্দ দাশ তার কবিতায় গ্রাম বাংলার অপার রূপ, পশু পাখি এবং লতাপাতাকে অমর করে রেখেছেন। তার কবিতায় গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য এবং রূপসী বাংলার শান্ত ও স্নিগ্ধ রূপ অনন্য মাত্রা এনে দিয়েছে। প্রিয় দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্ত। সকলকে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা।